So guys, today we are visiting the biggest birds farm in our city. বাট দেয়ার ইজ প্রবলেম। আমাদের টিমের একজন মেম্বার কম ছিল, তাই আমরা মেম্বারের খোঁজে বের হয়ে পড়ি। वाह क्या एक्टिंग कर रहा है। সো তারপর এইসব পাগলামি বাদে আমরা চলে যাই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা চলে যাই দিনাজপুরের সবথেকে বড় বার্ডস ফার্মের উদ্দেশ্যে। ওই দেখ ওইটা কে বে তোর নানি। So guys, অনেকদিন প্রায় 2 মাস পর আমি আবার চলে এসেছি আপনাদের প্রিয় ইমাম হাসান। সো আজকে আমরা করতে চলেছি একটা ইন্টারেস্টিং ব্লগ, যেটা দেখে হয়ে যাবে আপনারা সবাদের মাথা খারাপ। আচ্ছা, তো এখানে রয়েছে মানে অনেকগুলো পাখি, আর যেটা আমার মানে খুবই ভালো লাগে। আসলে পার্সোনালি আই লাইক বার্ডস। ভাবতে পারেন আমার মতো একটা শয়তান ছেলে আবার শান্ত পাখি কেন ভালো লাগবে? লাগে ভাই, ভালো লাগে। এই ছোট্ট মনে অনেক আছে ভাই, ভাবনা চিন্তা অনেক আছে। তো আমাদের সঙ্গে আমাদের একটা নতুন টিম মেম্বারের পরিচয় করে দিয়ে দেখেন, আমরা হচ্ছে ধরে আনছিলাম ওই যে স্কুল থেকে। দেখতে পাচ্ছেন এই বেটা খুবই খারাপ, এই জন্য একে ওখান থেকে ধরে আসছি, বুঝতে পারতেছেন। আর तेरा तो गेम बजाना है। After this all Chudi, guys, welcome to Imam Hassan Vlogs. আপনারা অনেকেই আছেন যারা হচ্ছে বাসায় মানে কর্মহীন অবস্থায় আছেন, বুঝতে পারছেন না আমার মতো। stop it. Get some help. তারা হচ্ছে চাইলে কবুতর পালতে পারেন। তো কবুতর মানে অনেক লাভ, কবুতর পালে মানে অনেক কোটিপতি হয়ে গেছে। আচ্ছা, যেমন এনারাও প্রথমে 1-2 জোড়া দিয়ে শুরু করছে, এখন এত বড় খামার এদের। তো এটা তো হচ্ছে জগাটা, এর ভিতরে আরো অনেক বড় মানে শত শত কবুতর, মানে দিনাজপুরের বিগেস্ট ফার্ম এটা। তো আই লাইক দিস, মানে আমার কবুতর খুবই পছন্দ, খুবই কিউট লাগে ভাই। এইগুলা কবুতর সঙ্গে সঙ্গে পাখি মানে ভর্তি আছে জিনিস। কয়েকদিন পর অ্যাকোয়ারিয়ামে আনবে, এটা মাছও আনবে। সো দিস ইজ দি লিটারলি বিগেস্ট ফার্ম ইন আওয়ার সিটি, মানে দিনাজপুরে। সো লেটস স্টার্ট। आइए देखते हैं, बैठ मजा आएगा। পরিচয় করে দিই একটা একটা করে। আপনারা জানবেন না আমি জানি কি, বিকজ আপনারা সারা দিন বাসায় বসে খালি ইউটিউব ফেসবুকের সঙ্গে গার্লফ্রেন্ডের চ্যাটিং করিস তো না। अरे बाप रे, ये तो धोती खोल रहा है। সরি। আচ্ছা, এটার নাম হচ্ছে ঘিয়া চুল। তো এটা মানে অনেক কিউট এই কবুতরটা, দেখাই। দোকানটা আমার না, তাও আমি ধরতেছি, দেখেন। লিটারলি মানে অনেক কিউট দেখতে এগুলা। এটার মানে এখানে ছাই কালারের থাকে এবং এখানে চকলেট বা ব্রাউনিশ কালারের থাকে। তো এটার মূল্য হচ্ছে আপনার রানিং পেয়ারে 2000 টাকা। এটা নিবেন, ব্যবসা করেন, শুরু করেন এটা দিয়ে। ওকে। সো গাইস, তারপরে এখানে আমাদের রয়েছে বসি আনি। সো এই কবুতরটার নাম অনেক অদ্ভুত, বসি আনি। তো কিন্তু দেখতে ভাই কিউট আছে ভাই, সাদা দেখতে। সো ইটস সো কিউট। এটার দাম হচ্ছে আপনার 2000 টাকা জোড়া। তো এটা আপনারা কিনতে পারেন এখানে আসলে। তারপরে এখানে আরো রয়েছে, এটার নাম হচ্ছে আমাদের লং ফেস। তো এটার মূল্য আপনার বলতে পারেন, একটু দেখাই আপনাদেরকে। এটার মূল্য আপনার 2000 টাকা জোড়া। সো এটা একটু দেখাই, খুলেই দেখাই। হ্যাঁ দেখেন ভাই, এটা পা অনেক সুন্দর, এটা চকলেট কালারের। আমি প্রথমে ভাবছিলাম আপনাদেরকে প্রায় সবগুলা কবুতরে দেখাবো, কিন্তু ভাই এটা সম্ভব না, বিকজ এখানে প্রায় শত রকমের কবুতর রয়েছে, তাই সবগুলো অবশ্যই দেখাইতে পারবো না। কিন্তু আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে দেখে দিতে পারেন, গুগল কি জন্য আছে ওখানে যাই দেখেন। আর এখানে আমাদের যে ভিডিওটা রয়েছে এটা মূলত পরিচিতি না, এটা শুধু আমরা ভিজিট করতে আসছি, তাই আপনাকে একটু ভিডিও বানাই দেখাইলাম। তাছাড়া এখানে সকল ধরনের পাখিও আপনারা পেয়ে যাবেন। সো এখানে আসবেন, সকল কিছু দেখবেন এবং নিজের শখ পূরণ করবেন। এখানে মানে দামি পাখিও রয়েছে, কম দামি পাখিও রয়েছে। আমরা পাখির খাবারটা বেরোয় আসছি ভাই, লিটারালি অনেক বড় ছিল পাখির খাবারটা। তো আমাদের সঙ্গে এখানে ফাইন রয়েছে। আজকে ভিডিও তাহলে আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।